আগের যুগের নানি দাদি সকলে কিন্তু আতে তরহারি মাখায় রান্না করতো। আসসালামু আলাইকুম ভাই বোন, বেকুন তোরা কেন আসছো? আজই তোরা একখান আগের যুগের রেসিপি লয়েছি। তো প্রথমে বাইউন ফেলায়, তারপরে শুটকি ফেলা, এরপরে কিছু পাকা টমেটো, তারপর দিয়ে ফেলাম দেখে রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, এরপরে দিয়ে ফেলা দি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে আই দি দিম দেন কি তেল, তারপরে এগিন আতে আচ্ছে তরসে আতাল্লে ফাতাল্লে করে মাখিবা। এরপরে আরে কিছু হাস্য দিয়ে ফেলালাম। 2-3 দিলে তরহারি মেয়ে রান্না করলে কিন্তু বেশি মজাও। আচ্ছে তরসে মাখিয়ে নে এবার আর 2 একখানা পানি দিয়ে দিলাম, তারপরে বয়ে দিলাম রান্নার না দিয়ে। যখন উতরাই উঠে এমন একখান সুগ্রান আছে কি হইতাম তোয়ারে। এরম আগের যুগের তরহারি রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। রেসিপি কেমন লাগে একখানা কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে শেয়ার করে দিও।